ছোট্ট এই ডোবার পুরোটা পানিতে কানায় কানায় পরিপূর্ণ। ডোবার চারপাশে কিছুটা জঙ্গল। এই ডোবার পানিতে কচুরিপানা, ঘাস, লতাপাতা দিয়ে বাসা বাঁধতে ব্যস্ত একজোড়া ডুবুরি দম্পতি। এখানে বাসা বাঁধতে বাঁধতে স্ত্রী ডুবুরি পাখিটি ক্লান্ত, তাই তো সে এভাবেই বাসার পাশেই বসে থেকে বিশ্রাম নিচ্ছে। পুরুষ ডুবুরি পাখিটি থেমে নেই। সে তার স্ত্রীর জন্য ঘর তৈরি করতে ব্যস্ত। অনেকক্ষণ পর স্ত্রী ডুবুরি পাখিটি আবারও তার স্বামীর সাথে বাসা বাঁধতে শুরু করেছে। ডুবুরি পাখি দম্পতি এক পর্যায়ে বাসা বাঁধা শেষ করে। বাসা বাঁধা শেষ হলে স্ত্রী ডুবুরি পাখিটি তার ক্লান্ত শরীর নিয়ে বসে পড়ে বাসার মাঝে। এখন যে তার ডিম পাড়ার সময় প্রায় ঘনিয়ে এসেছে। কিছুদিনের মধ্যে স্ত্রী ডুবুরি পাখিটি বাসার মাঝে 3টি ডিম পাড়া সম্পূর্ণ করে। এখন 4 নম্বর ডিমটি পাড়ার জন্য স্ত্রী ডুবুরি পাখিটি বসে পড়ে বাসার মাঝে। সাথে সাথে তার 3টি ডিমকে উষ্ণতা দিচ্ছে পরম যত্নে। শেষমেশ 4 নম্বর ডিমটিও পাড়া সম্পূর্ণ করে স্ত্রী ডুবুরি পাখিটি। এবার তা দেওয়ার পালা। পালাক্রমে ডুবুরি দম্পতি ডিমে তা দিতে থাকে। যখন স্ত্রী ডুবুরি পাখিটি ডিমে তা দেয়, তখন পুরুষ ডুবুরি পাখিটি খাবারের সন্ধানে যায়। আবার যখন পুরুষ ডুবুরি পাখিটি ডিমে তা দেয়, তখন স্ত্রী ডুবুরি পাখিটি খাবারের সন্ধানে যায়। এভাবে তারা ডিমে তা দেওয়া থেকে উঠে তাদের খাবারের চাহিদাও মিটিয়ে নেয়। ডুবুরি পাখি দম্পতি টানা 18 থেকে 20 দিন ডিমগুলোতে তা দেওয়ার পর ডিম ফুটে 3টি ছানার আগমন ঘটে ডুবুরি পাখি দম্পতির সাজানো গোছানো ছোট্ট সংসারে। ডিম ফুটে ছানাগুলো বেরিয়ে আসার পর এখন ছানাগুলোর বয়স মাত্র 3 দিন। দুষ্ট ছানাগুলো এখনই বেরিয়ে পড়েছে পানিতে। মা পাখিটি কোনো মতেই তাদের আটকাতে পারছে না। পুরুষ ডুবুরি পাখিটি তার সন্তানগুলোকে বারবার একটি একটি করে বাসার মাঝে উঠিয়ে দিচ্ছে। এভাবে পুরুষ ডুবুরি পাখিটি তার সন্তানগুলোকে বাসার আশেপাশে থেকে পাহারা দিতে থাকে। দুষ্ট ছানাগুলো মা পাখিটির ডানার ভিতর থেকে উকিঝুঁকি মারছে। বাবা ডুবুরি পাখিটি একটু চোখের আড়াল হলেই দুষ্ট ছানাগুলো বেরিয়ে পড়ে পানিতে। বাবা ডুবুরি পাখিটি তাড়াহুড়ো করে এসে দুষ্ট ছানাগুলোকে আবার বাসার মাঝে পরম যত্নে উঠিয়ে দেয়। ডুবুরি পাখি দম্পতির বাকি থাকা একটি ডিম যে এখনো ফুটেনি। স্ত্রী পাখিটি বাকি থাকা একটি ডিমে তা দিতে থাকে। কিন্তু এখন যে ডিমে তা দিলে হবে না। ছানাগুলোর জন্য যে খাবার সংগ্রহ করে আনতে হবে ডুবুরি পাখি দম্পতিকে। কি আর করার, মা ডুবুরি পাখিটি তার আদরের একটি ডিম এভাবে বাসার মাঝে রেখে বেরিয়ে পড়ে সন্তানদের সাথে খাবারের সন্ধানে। আর এভাবে পরম আদর যত্নে মা পাখিটি খাবার সংগ্রহ করে তার সন্তানদের খাইয়ে দেয়। এরা মূলত জলজ পোকামাকড়, ছোট ছোট মাছ, পানিতে ভেসে থাকা শ্যাওলা খেয়ে জীবন ধারণ করে থাকে। 1 থেকে 2 দিন পর মা পাখিটির উষ্ণতা পেয়ে বাকি থাকা ডিমটি ফুটে আগমন ঘটে আরেকটি ডুবুরি পাখি ছানার। 4টি ছানার আগমনে ডুবুরি দম্পতির দায়িত্ব যেন আরও বেড়ে গেল। কারণ ঘন্টায় ঘন্টায় ছানাগুলোর জন্য যে খাবার সংগ্রহ করে আনতে হয় ডুবুরি পাখি দম্পতিকে। ঠিকঠাক মতো খাবার না খাওয়ালে ছানাগুলো যে সঠিকভাবে বেড়ে উঠবে না। তাই তো ডুবুরি দম্পতি আহার সংগ্রহ করে পরম যত্নে আদরের সন্তানগুলোকে খাইয়ে দিতে থাকে। 15 থেকে 20 দিন পরের ঘটনা। ছানাগুলো এখন অনেকটা বড় হয়ে উঠেছে, কিন্তু সবার শেষে যে ছানাটি জন্ম নিয়েছে সে যেন রোগা আর পাতলাই রয়ে গেছে। কারণ ভাই বোনদেরকে বাবা মায়ের সাথে পানিতে ঘোরাঘুরি করতে দেখে সেও অপরিপক্ক বয়সে নেমে পড়েছে পানিতে। তারা এখন বাবা মায়ের সাথে ঘুরে বেড়ায় পানিতে। ডুবুরি পাখি দম্পতি তাদের ছানাগুলোর জন্য খাবার নিয়ে এসে তাদের আদরের ছানাগুলোকে
এভাবে খাইয়ে দেয়। ছানাগুলো যেহেতু অনেকটা বড় হয়ে উঠেছে, তাই ছানাগুলোর খাবারের চাহিদাও অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর এখন ছানাগুলোর খাবারের চাহিদাও পূরণ করতে রীতিমতো হিমশিম খাচ্ছে ডুবুরি পাখি দম্পতি। তাই তো পুরুষ ডুবুরি পাখিটি তার আদরের সন্তানগুলোকে তার স্ত্রীর কাছে রেখে বাসা থেকে অনেকটা দূরে খাবার সংগ্রহ করতে বের হয়। খাবার সংগ্রহ করে এনে ডুবুরি দম্পতি তার সন্তানগুলোকে এভাবে খাইয়ে দেয়। এভাবে কেটে যায় 7 থেকে 8 দিন। প্রতিদিনের মতো আজও পুরুষ ডুবুরি পাখিটি তার আদরের সন্তানগুলোর জন্য খাবার সংগ্রহ করতে বাসা থেকে অনেকটা দূরে যায়। ছানাগুলোর জন্য খাবার সংগ্রহ করতে করতে আশপাশটায় যেন তার খেয়াল নেই। যেভাবেই হোক ছানাগুলোর জন্য খাবার সংগ্রহ করে যে নিতে হবে। পুরুষ ডুবুরি পাখিটি যখন সন্তানদের আহার সংগ্রহ করতে ব্যস্ত, তখনই কোথা থেকে যেন একটি বজ্জাত চিল ডুবুরি এই পুরুষ পাখিটিকে একা পেয়ে তার শক্তপোক্ত ধারালো নখ দিয়ে আঁকড়ে ধরে নিয়ে যায়। অসহায় পুরুষ ডুবুরি পাখিটি নিজেকে বজ্জাত এই চিলের হাত থেকে রক্ষা করতে পারেনি। এভাবে সন্তানদের আহার সংগ্রহ করতে গিয়ে তাকে আজ জীবন দিতে হলো। প্রতিদিনের মতো সন্তানগুলো অপেক্ষা করতে থাকে তার বাবার জন্য, আর স্ত্রী পাখিটি অপেক্ষা করতে থাকে তার স্বামীর জন্য। ঘন্টার পর ঘন্টা সময় যায়, কিন্তু পুরুষ ডুবুরি পাখিটি যে আজ আর বাসায় ফিরছে না খাবার নিয়ে। এদিকে সন্তানগুলো জানে না তার বাবার কি হয়েছে, আর স্ত্রী পাখিটি জানে না তার স্বামীর কি হয়েছে। তার স্ত্রী ও সন্তান অপেক্ষা করতে থাকে খাবারের জন্য। এখন যে তার আদরের সন্তানগুলো ক্ষুধার জ্বালায় এদিক ওদিক ছোটাছুটি করছে, কোনো মতেই তার আদরের সন্তানগুলোকে শান্ত করতে পারছে না মা ডুবুরি পাখিটি। স্বামীকে খোঁজার জন্য স্ত্রী ডুবুরি পাখিটি তার সন্তানগুলো নিয়ে নেমে পড়ে পানিতে। এরই মধ্যে কিছুক্ষণ পর মা ডুবুরি পাখিটির অসতর্কতার কারণে তার 2টি সন্তানকে হারিয়ে ফেলে। মা ডুবুরি পাখিটির যেন বিপদের উপর বিপদ। একদিকে স্বামী হারানোর কষ্ট, অন্যদিকে সন্তান হারানোর কষ্ট। মা ডুবুরি পাখিটি অনেক খোঁজাখুঁজির পরও তার স্বামী ও আদরের 2টি সন্তানকে খুঁজে পায়নি। মুহূর্তেই যেন তার সুখের সংসার ভেঙে তছনছ হয়ে গেছে। স্বামী ও সন্তান হারিয়ে মা ডুবুরি পাখিটি যেন পাগল প্রায়। স্বামী ও সন্তান হারানোর কষ্ট কোনোভাবেই যেন ভুলতে পারছে না স্ত্রী ডুবুরি পাখিটি। তাই এভাবে ডোবার এক কোণে মন খারাপ করে পানিতে বসে থাকে স্ত্রী পাখিটি। এখন যে ডুবুরি দম্পতির 2টি সন্তানের দায়িত্ব মা ডুবুরি পাখিটির উপর। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। এরকমই ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।